हाय फ्रेंड्स वेलकम बैक टू माय यूट्यूब चैनल रनिया बैरी। तो आज के शनिवार माने उलुबेरियार हाट। तो आज के चले एसेছি उलुबेरियार हाटे की पाखी रयेछे की रेट चलছে আপনাদের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো চলুন ভিডিও শুরু করছি। তো এখানে দেখতে পাচ্ছেন জেব্রা ফিঞ্চ রয়েছে, জেব্রা ফিঞ্চ মানে হোয়াইট জেব্রা ফিঞ্চ রয়েছে 120 টাকা করে পেয়ার। বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন 250 টাকা করে পেয়ার। সব অ্যাডাল্ট রয়েছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটিও খুব ভালো রয়েছে। নিচে দেখতে পাচ্ছেন ব্ল্যাক জাবা রয়েছে, অ্যাডাল্ট ব্ল্যাক জাবা রয়েছে আপনার 900 টাকা করে পেয়ার। আর ফন জাবা রয়েছে 1200 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককাটেলের পেয়ার রয়েছে 2200 টাকা করে পেয়ার যাচ্ছে, 2200 টাকা পেয়ার। সেমি অ্যাডাল্ট রয়েছে পাখিটা, দেখে আশা করি বুঝতে পারছেন। এখানে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এগুলো মানে ওই সেমি অ্যাডাল্ট রয়েছে 260 টাকা করে জোড়া, 260 টাকা করে জোড়া। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো রয়েছে, লুটিনো অফলাইন রয়েছে, ক্রিমিনো রয়েছে। তো এখানে লুটিনো আর ক্রিমিনোর একদম 1400 টাকা করে, আর লুটিনো অফলাইন রয়েছে আপনার 1600 টাকা করে জোড়া, 1600 টাকা করে জোড়া লুটিনো অফলাইন। এখানে দেখতে পাচ্ছেন রোজি রয়েছে, রোজিগুলো আপনার 1000 টাকা করে জোড়া। অ্যাডাল্ট রয়েছে সব 1000 টাকা করে জোড়া। এখানেও দেখতে পাচ্ছেন এখানে রোজি অফলাইন রয়েছে, দেখতে পাচ্ছেন 1400 টাকা করে জোড়া। রোজি অফলাইন 1400 টাকা করে জোড়া। খুব ভালো কোয়ালিটি পাখি রয়েছে, দেখবেন। আপনারা বারবার বলছি আপনাদের যে মার্কেটে এসে পাখি দেখে তবেই নেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটি পাখি রয়েছে। এখানে ডাব রয়েছে, ডায়মন্ড ডাব 1000 টাকা করে জোড়া। দাম অনেক কমে গেছে, মাত্র 1000 টাকা করে জোড়া, 1000 পার পেয়ার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এদিকে দেখতে পাচ্ছেন বদ্রি পাখি রয়েছে 270 টাকা করে জোড়া, 270 টাকা করে জোড়া। দেখে নেবেন, অ্যাডাল্ট রয়েছে, এগুলো সব অ্যাডাল্ট, 270 টাকা করে জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন ব্লু মার্কস রয়েছে আর মব মার্কস রয়েছে। ব্লু মার্কস আর মব মার্কস 1600 টাকা করে জোড়া, 1600 টাকা করে জোড়া। আর একটা ইয়েলো পিস আর সিঙ্গেল পিস দেখতে পাচ্ছেন, ওটা আপনার 800 টাকা পিস আসবে সিঙ্গেল। এখানে দেখতে পাচ্ছেন রোজি রয়েছে, রোজিগুলো আপনার 900 টাকা করে জোড়া। অ্যাডাল্ট রোজি 900 টাকা করে জোড়া, 900 টাকা করে জোড়া। প্রচুর রোজি রয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর কিছু মন্তব্য থাকলে বা কিছু বলার থাকলে কমেন্টে জানান, ঠিক আছে। এখানেও বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 250 টাকা করে জোড়া, 250 টাকা করে জোড়া। এখানে ব্লু মার্কস রয়েছে একটা সিঙ্গেল পিস 800 টাকা পিস, 800 টাকা পিস রয়েছে। এটা মেল রয়েছে বললো 800 টাকা পিস। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো রয়েছে, এগুলো সেমি অ্যাডাল্ট রয়েছে 1200 টাকা করে জোড়া। আর ওপরেরটা ফুল অ্যাডাল্ট রয়েছে, এটা আপনার 1600 টাকা পেয়ার আসবে, 1600 টাকা পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন ব্লু মার্কসের তো রেট আপনাদের বলেই দিলাম, লুটিনোর বলে দিয়েছি। তো নিচে ফিশার দেখতে পাচ্ছি এমনি 1200 টাকা করে পেয়ার রয়েছে। এখানে মোটামুটি ব্লু মার্কসটা বাদ দিয়ে যেগুলো পাখি দেখছেন ক্রিমিনো, লুটিনো আর ফিশার 1200 টাকা করে। ব্লু মার্কসটা খালি 1500 টাকা করে জোড়া, 1500 টাকা করে জোড়া। তো এখানে দেখতে পাচ্ছেন ফন জাবা রয়েছে আর হোয়াইট জাবা রয়েছে। হোয়াইট জাবা 1400 টাকা করে পেয়ার, ব্ল্যাক আইয়ার। আর ফন জাবা দেখতে পাচ্ছেন, ফন জাবা 1200 টাকা করে পেয়ার রয়েছে, সব ব্ল্যাক আই, ঠিক আছে। আর এখানেও দেখতে পাচ্ছেন লুটিনোর পেয়ার রয়েছে, এটা আপনাদের আগেই দেখালাম, আর একবার দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে অল করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সেই ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখানে দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটি পাখি রয়েছে, এরকম টি শার্টটা রয়েছে 1200 টাকা করে জোড়া, 1200 টাকা করে জোড়া। এখানে দেখতে পাচ্ছেন ব্লু মার্কস রয়েছে, কোবাল্ট মার্কস রয়েছে আর মব মার্কসও রয়েছে, ওগুলো সব 1700 টাকা করে জোড়া রয়েছে, 1700 টাকা করে জোড়া। আর ফিশার রয়েছে 1200 টাকা করে। আর অ্যালবিনো স্প্লিট রয়েছে 2000 টাকা করে জোড়া, 2000 টাকা করে জোড়া অ্যালবিনো স্প্লিট। দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটি পাখি রয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন সিনেমন অফলাইন রয়েছে, সামনে দেখতে পাচ্ছেন একটাই রয়েছে, ওটা আপনার 600 টাকা পিস পড়বে। সিনেমন অফলাইন, সরি পেয়ার রয়েছে, পেয়ারই রয়েছে, আপনার প্রথমে দেখতে ভুল হয়েছে, ওটা 1400 টাকা পেয়ার আসবে। সিনেমন অফলাইন রোজি গ্রুপের পাখি, ঠিক আছে। আর লুটিনো দেখতে পাচ্ছেন 1400 টাকা করে পেয়ার। আর নর্মাল রোজি 1000 টাকা করে জোড়া। খুব ভালো কোয়ালিটি পাখিগুলো রয়েছে। আর এদিকে কী কী রয়েছে আপনাদের দেখাচ্ছি। দেখুন ব্লু রোজি রয়েছে, ব্লু রোজি 1200 টাকা করে পেয়ার, ব্লু রোজি 1200 টাকা করে পেয়ার, অ্যাডাল্ট পাখি। আর এখানে দেখতে পাচ্ছেন
বদ্রি পাখি রয়েছে 240 টাকা করে জোড়া, 240 টাকা করে জোড়া। সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট মিলিয়ে রয়েছে, আপনি যেরকম নেবেন। আর এগুলো সব বোম্বাদার পাখি, তো বোম্বাদার তো জানেনই দাম বলে না। আর কী কী পাখি রয়েছে আপনারা দেখে নিন। এখানে রোজি পেয়ে যাবেন, কোবাল্ট মাস্ক আছে, মব মাস্ক আছে, অ্যালবিনো স্প্লিট রয়েছে। আচ্ছা, আরও দেখাচ্ছি আপনাদের। আর যদি পাখিগুলো নেওয়ার মনে হয়, যদি নেন তাহলে ডেসক্রিপশান বক্সে সব সেলারদের নাম্বার দেওয়া রয়েছে, তো কন্ট্যাক্ট করতে পারেন। ঠিক আছে, এখানেও দেখতে পাচ্ছেন ফিচার রয়েছে সব। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কারণ লাইক করলে আরও একটা ভিডিও মানে বানাতে আমাদের একটু মনে উৎসাহটা বেশি থাকে, বুঝতে পারছেন। তো দেখুন আরও কী কী রয়েছে। এখানে সাদা জাবা দেখতে পাচ্ছেন, এগুলো রেড আই রয়েছে 1600 টাকা করে জোড়া। রেড আই সাদা জাবা 1600 টাকা করে জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন সিলভার জাবা রয়েছে 1200 টাকা করে, 1200 টাকা করে সিলভার জাবা। এদিকে দেখতে পাচ্ছেন জাম্বো ফিঞ্চ রয়েছে 1000 টাকা করে জোড়া, 1000 পার পেয়ার জাম্বো ফিঞ্চ। নিচে দেখতে পাচ্ছেন এখানে ফন জাবা রয়েছে, ফন জাবা আপনার 1200 টাকা করে, সিলভার জাবা রয়েছে 1200 টাকা করে, আর ব্ল্যাক জাবা রয়েছে 900 টাকা করে। সব অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট, আপনি যেরকম চাইবেন দেখে নিতে পারবেন। মল্টিংয়েও কিছু পাখি রয়েছে, খুব ভালো কোয়ালিটি পাখি রয়েছে। সব পাখিগুলো আপনি বোম্বাদের কাছে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটি রয়েছে। আর নিচে দেখতে পাচ্ছেন এখানে লুটিনো ককাটেল রয়েছে, লুটিনো ককাটেল আর ফন ককাটেল রয়েছে, একই দাম 2200 টাকা করে। আর ব্ল্যাক ককাটেল সামনে যেটা দেখতে পাচ্ছেন 1800 টাকা জোড়া, 1800 টাকা জোড়া, দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটির রয়েছে। লুটিনো আর ফন এক দাম, লুটিনো আর ফন দেখতে পাচ্ছেন ওই কালোটার পাশে ফন রয়েছে, লুটিনো আর ফন 2200 টাকা করে পেয়ার, আর ব্ল্যাক রয়েছে 1800 টাকা করে পেয়ার। এদিকেও রয়েছে কিছু ককটেল, লুটিনো রয়েছে, ব্ল্যাক রয়েছে, ফন রয়েছে, দেখতে পাচ্ছেন সব ককটেলই পেয়ে যাবেন। অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট মিলিয়ে আপনার যেটা দরকার আপনি নিতে পারবেন। খুব ভালো কোয়ালিটির পাখিগুলো আছে, দেখে আমার যা মনে হলো, এবার আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন আশা করি। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ককাটেল রয়েছে ফুললি অ্যাডাল্ট 2000 টাকা করে জোড়া। এখানে কিছু বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সব বেঙ্গলি ফিঞ্চগুলো 200 টাকা করে জোড়া রয়েছে। এগুলো সব হরেন্দার কাছে পাখি, এই বেঙ্গলি ফিঞ্চ দেখার দিকে দেখাচ্ছি আপনাদের, এগুলো সব হরেন্দার পাখি মানে পুষ্করদার। তো বেঙ্গলি ফিঞ্চ 200 টাকা করে জোড়া, খুব ভালো কোয়ালিটি বেঙ্গলি রয়েছে, 200 টাকা করে জোড়া। আর এখানে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ 120 টাকা 100 টাকা করে জোড়া রয়েছে। সাদাগুলো 120 টাকা করে, আর নর্মালগুলো 100 টাকা করে জোড়া। খুব ভালো কোয়ালিটির জেব্রা ফিঞ্চ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো রয়েছে, লুটিনো আপনার 1300 টাকা পেয়ার, 1300 টাকা পার পেয়ার, 1300 টাকা পার পেয়ার। আর এখানে দেখতে পাচ্ছেন লুটিনো রয়েছে, লুটিনোর রেট আপনাদের বলে দিলাম। এখানে ভায়োলেট মার্কস রয়েছে সিঙ্গেল ফ্যাক্টর 2400 টাকা পেয়ার আসবে, ব্লু মার্কস রয়েছে 1500 টাকা পেয়ার আসবে, কোবাল্ট মার্কস রয়েছে 1500 টাকা পেয়ার আসবে, দেখতে পাচ্ছেন। আর এখানে ইয়েলো ফিশারও রয়েছে, ইয়েলো ফিশার আপনার 1800 টাকা করে পেয়ার, 1800 টাকা করে পেয়ার, 1800 টাকা করে পেয়ার। খুব ভালো কোয়ালিটি পাখি রয়েছে দেখতে পাচ্ছেন। আর নিচে দেখতে পাচ্ছেন হোয়াইট জাবা রয়েছে, ব্ল্যাক জাবা রয়েছে। হোয়াইট জাবা 1400 টাকা করে, ব্ল্যাক জাবা রয়েছে 1000 টাকা করে জোড়া, 1000 টাকা করে জোড়া। খুব ভালো কোয়ালিটির রয়েছে পাখিগুলো, দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটির পাখিগুলো রয়েছে, দেখে আশা করি বুঝতে পারছেন খুব হেলদি। মল্টিংয়েও রয়েছে কিছু পাখি, দেখে আশা করি বুঝতে পারছেন। তো আরও কী কী কালেকশান আছে আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো গোল্ডেন রয়েছে 4500 টাকা করে পেয়ার, মানে 4500 টাকা পার পেয়ার। আর অর্ডিনারি গোল্ডেন রয়েছে 3000 টাকা করে পার পেয়ার, 3000 টাকা পার পেয়ার অর্ডিনারি গোল্ডেন, দেখতে পাচ্ছেন। সানলাইটের জন্য যদি অসুবিধা থাকে কিছু মনে করবেন না, ভালোই বোঝা যাচ্ছে আশা করি, দেখতে পাচ্ছি খুব মানে ভালো পাখি রয়েছে। আর ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানান, কমেন্ট করলে তবে তো আমরা বুঝতে পারবো, যদি আমাদের কিছু ভুল হয়ে থাকে সেগুলো তো জানতে পারবো। তো এখানে ফিশার দেখতে পাচ্ছেন, ফিশারগুলো আপনার 1200 টাকা করে পার পেয়ার রয়েছে। এখানে বদ্রি পাখি রয়েছে 260 টাকা করে জোড়া, 260 টাকা করে জোড়া। অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব আছে, আপনারা যেটা চাইবেন পেয়ে যাবেন। 260 পার পেয়ার, 260 রুপিস পার পেয়ার, ঠিক আছে। খুব ভালো কোয়ালিটি পাখি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন পাল রয়েছে, ব্ল্যাক ককাটেল রয়েছে। আগে আপনাদের এক এক করে দামগুলো বলে দিই। পাল ককাটেল রয়েছে আপনার 2200 টাকা করে পেয়ার, আর ব্ল্যাক ককাটেল রয়েছে 1800 টাকা পার পেয়ার, ঠিক আছে। খুব ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট পেয়ে যাবেন। আর লুটিনো রয়েছে, লুটিনোও 2200 টাকা করে পেয়ার। বেশিরভাগটা ব্ল্যাকের ওপরেই রয়েছে হরেন্দার কাছে আজকে কালেকশানে।
ব্ল্যাক ককাটেল বেশি রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল কনুর রয়েছে আর ইয়েলো সাইড কনুর রয়েছে। আপনারা আগে কনুরগুলো দেখে নিন, আপনাদের রেট বলে দিচ্ছি। তো ডিএনএ করা সব পাখির ডিএনএ পেয়ে যাবেন। তো এখানে পাইনঅ্যাপেল কনুর রয়েছে 7,000 টাকা জোড়া, আর ইয়েলো সাইড কনুর রয়েছে 6,000 টাকা জোড়া, ডিএনএ পেপার সমেত, ঠিক আছে। সেমি অ্যাডাল্ট মোটামুটি এদের এজ ওই 8 থেকে 9 মাস মতো এজ রয়েছে, ঠিক আছে। খুব ভালো কোয়ালিটির পাখি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ফিশার রয়েছে। লুটিনো ফিশার আপনার 5,000 টাকা করে জোড়া রয়েছে। আর অ্যালবিনো রয়েছে রেড আই, ওটা আপনার 8,000 টাকা পেয়ার আছে, দেখতে পাচ্ছেন। ডিএনএ করা রয়েছে এগুলো, ঠিক আছে। খুব ভালো কোয়ালিটির রয়েছে, দেখতে পাচ্ছেন। রেড আই, লুটিনো ফিশার রয়েছে আর অ্যালবিনো রয়েছে, খুব ভালো কোয়ালিটির রয়েছে পাখিগুলো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ, কারণ 5,000 খুব তাড়াতাড়ি হতে চলেছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের ভালোবাসা অনেকটাই এগিয়ে এসেছি, তো আর একটু করে দিন। তো এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো ফিশার রয়েছে, আর ইয়েলো ফিশারের রেটগুলো আপনাদের বলে দিই। ইয়েলো ফিশার রয়েছে 1,800 টাকা করে জোড়া, 1,800 টাকা করে জোড়া। আর আপনাদের তো ব্লু মার্কসের দাম বলেইছি, আরও একবার বলে দিচ্ছি। ব্লু মার্কস আর মব মার্কস রয়েছে 1,500 টাকা করে জোড়া, 1,500 টাকা পার পেয়ার। এগুলো সেমি অ্যাডাল্ট রয়েছে সব, ফিশারগুলো সেমি অ্যাডাল্ট রয়েছে, দেখে আশা করি বুঝতে পারছেন। খুব ভালো কোয়ালিটির ফিশার রয়েছে, দেখতে পাচ্ছেন। আর কিছু জানার বা বলার থাকলে কমেন্ট করবেন। আর আপনারা বারবার কমেন্ট করছেন দাদা হাটটা কবে হয়। এই হাটটা শুধু শনিবারেই হয়, সকাল 6টা থেকে 11:30 পর্যন্ত, ঠিক আছে। আর এই হাটটা হচ্ছে আপনি যদি আসেন উলুবেরিয়া থেকে, মানে এটা উলুবেরিয়াতেই পড়ছে, গরুহাটা বললে যে কেউ আপনাকে বলে দেবে, বা বলবেন যে পাখির হাটে যাব, যে কেউ আপনাদের দেখিয়ে দেবে উলুবেরিয়া এসে বললে। দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটির পাখি রয়েছে এখানে। এখানেও রয়েছে ব্লু মার্কস রয়েছে, ব্লু মার্কস 1,500 টাকা করে জোড়া রয়েছে, 1,500 টাকা পার পেয়ার ব্লু মার্কস, দেখতে পাচ্ছেন। আর কোবাল্ট মার্কস রয়েছে, কোবাল্ট মার্কসও 1,500 টাকা করে জোড়া রয়েছে। আর ফিশার দেখতে পাচ্ছেন, এখানে ফিশারগুলো 1,200 টাকা করে জোড়া।